हेलो बंधुरा, सौमेन अकाडेमी चैनले तुम्हारे सबाई के स्वागत। आजकल भिडियोते आलोचना करब सरल सूद सम्पर्कित कतगुली टाइपर अंक। तो आज के जे टाइप नहीं आलोचना करब से टाइपगुल एक क्रिटिकल एक जटिल टाइपर अंक। तो टाइपगुलो के शिखते हम अवश्य भिडियो के सम्पूर्ण देखार चेषा करो जैसे सहजे टाइपगुलो के शिखते पर। तुम्हारा बोलो जरा एखो आगे भिडियोगो के देखो नहीं तेज़ बोलो अवश्य आगे भिडियोगो के देखे नियो जैसे सरल सूदे समस्त टाइप तुम्हारा शिखते पो। हमें चेषा कर प्रत्येक भिडियोर माध्यम तुम्हारे एक एक टाइप देखान जैसे तुम्हारे बुझते सुविधा है और करते सुविधा है। तो प्रत्येक टाइपर जमन डिटेल्स करिए तेम शर्टकाट फर्मे तुम्हारे करिए जैसे दोटो फर्मे तुम्हारे शिखते पो एग्जामे करते जान तुम्हारे सुविधा है। तो आज के जो अंकगल तुम्हारे करब से अंकगल एक ही भाव तुम्हारे प्रथम डिटेल्स करो तरह शर्टकाट फर्मे करो जैसे प्रत्येक टाइपगुलो के तुम्हारा शिखते पो तेमनी एग्जामे करार्जन तुम्हारे जान भलो प्रस्तुति नीते पो। और चैनल जरा नतून एस तरह अवश्य चैनल के सबसक्राइब कर रखो जैसे सहजे तुम्हारा अंक और जीआई सम्पर्कित जो भिडियो तुम्हारा पे जो पो। और जदि तुम्हारे भिडियो सम्पर्क को डाउट थे अवश्य हमें कमेंट बक्से लिखे जानिए जैसे सहजे तुम्हारे डाउटगुलो के क्लियर करते। तुम्हारे बोलो अवश्य भिडियोगो के शेयर कर दिओ जैसे सहजे ये भिडियोगो के अन्य कारो का तरा उपकृत होते। तो तुम्हारे बोलो अवश्य भिडियोगो के शेयर कर दिओ और लाइक कर दिओ जैसे सहजे आरो अनेके ये भिडियो सम्पर्क उपकृत होते। तो देखे नाओ जो आज के क्यों बला रही है। तो देखे ना आज के प्रथम अंक देखो प्रथम अंक बला रही है एक ही सरल सूदर हारे को आसल चार बचरे सूदे आसले एत टाका एवं सात बचरे सूदे आसले एत टाका है तेल सूदर हार और आसल निर्णय करो। तो अंकटी की करते हैं प्रथम ये डिटेल्स कराची एरपर शर्टकाट फर्म बोलो। तो डिटेल्स क्यों करते हैं देखो अंके बोले जो चार बचरे हे सूदे आसले एत टाका सात बचरे हे एत टाका तेल देखो सात बचरे सूदे आसले दाड़ा कत सात बचरे सूदे आसले दाड़ा 548 टाका और चार बचरे सूदे आसले कत दाड़ा चार बचरे सूदे आसले दाड़ा हे 56 टाका जी इटा के वियोग करी अर्थात तीन बचरे सूद आसल कत दाड़ा तीन बचरे सूद आसल दाड़ा एटाई हे तीन बचरे सूद। एबार ख्याल कर देखो जे एइटा छिलो हे सूद आसल सूद प्लस आसल এটাও কিন্তু সুদ প্লাস আসল তাহলে এইটা কিন্তু দাঁড়াচ্ছে তিন বছরের সুদ। কেন হচ্ছে কারণ দেখো এখানে সুদ আসল উপরেরটাও সুদ আসল নিচেরটাও সুদ আসল তাহলে সুদ আসল সুদ আসল থেকে উভয় ক্ষেত্রে আসল কিন্তু দুটোই সমান তাই আসল এখানে কেটে যাচ্ছে পড়ে থাকছে কিন্তু দুটো আলাদা সুদ তাহলে এই সুদের ডিফারেন্সই হচ্ছে 192। তো এইভাবে আমাদের তিন বছরের সুদ বেরিয়ে গেল 192 টাকা। তাহলে এক বছরের সুদ কত হবে এক বছরের সুদ হবে 192 বাই 3 অর্থাৎ 318 3/4 64 টাকা অর্থাৎ এক বছরের সুদ দাঁড়াবে 64 টাকা। এইবার এই দুটো পার্টের মধ্যে যে কোনো একটা পার্ট ধরে আমাদের অঙ্ক করতে হবে। আমরা ছোটটা ধরে করি যাতে অঙ্ক করতে সুবিধা হয়। তাই দেখো এক বছরের সুদ যদি 64 টাকা হয় তাহলে চার বছরের সুদ কত হবে তাহলে চার বছরের সুদ হবে 64 × 4 চারে চারে 16 হাতে 1 + 4 = 24 = 25 256 টাকা। এটা দাঁড়াচ্ছে হচ্ছে চার বছরের সুদ। এবার খেয়াল করে দেখো চার বছরের সুদ আমাদের বেরিয়ে গেছে চার বছরের সুদ আসল কত বলেছে 1056 টাকা। তাহলে আমরা এখান থেকে সহজেই কিন্তু আসল বের করতে পারি। তাহলে সুদ আসল কত বলেছিল সুদ আসল বলেছে সুদ প্লাস আসল অঙ্কে বলেছে হচ্ছে 1056 আর সুদ অঙ্কে কত বলেছে 256। তাহলে এখান থেকে যদি সুদ বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের পড়ে থাকবে কি আসল। তাহলে আসল দেখো বেরিয়ে গেল কত 800 টাকা। তাহলে সুদ আসল থেকে সুদ বিয়োগ করলে বেরিয়ে আসলো কত আসল আসল এই অঙ্কে বেরিয়ে চলে আসলো 800 টাকা। এইবার অঙ্কে আমাদের কি বলেছে সুদের হার কত সুদের হার এখানে নির্ণয় করতে হবে। তাহলে খুব সহজে করতে পারি আসল বেরিয়ে গেল তাহলে আমরা যদি সাজাই এখানে তাহলে আসল পি পি বেরিয়ে গেল কত 800 সুদের হার আর এটা আমাদের নির্ণয় করতে বলেছে সময় সময় কত বলেছে দেখো চার বছর নিয়ে আমরা অঙ্কটা করেছি তাই সময় ধরবো চার বছর। এবার কত বলেছে সিম্পল ইন্টারেস্ট হচ্ছে সরল সুদ এখানে দেখো সরল সুদ কত বলেছে চার বছরের সরল সুদের মধ্যে কত বেড়েছিল 256 টাকা। এবার আমাদের সূত্র অনুসারে সহজে করতে পারি পি এসআই সমান পি আরটি বাই 100 এসআই সিম্পল ইন্টারেস্ট কত বলেছে 256 সমান পি কত বলেছে দেখো 800 আর কত বলেছে আর এখানে বের করতে বলেছে টি বলেছে কত চার বছর বাই 100 তাহলে 00 কেটে গেল তাহলে এখানে
256 সমান সমান 4^32 আর, তাহলে 32 এখানে গুণ অবস্থা থাকলে এই পাশে কী হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে 32 দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে আমাদের উত্তর কত বেরিয়ে আসবে, 8 বেরিয়ে আসবে, অর্থাৎ সুদের হার বেরিয়ে গেল 8%। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তাহলে আসল দাঁড়ালো 400, সুদের হার দাঁড়ালো 8%। এইভাবে এই অঙ্কটাকে আমরা ডিটেলসে করতে পারি। একবার আসল বের করলাম, তারপর সেখান থেকে আমরা সুদের হার বের করলাম। তো তোমাদের মনে হতে পারে অঙ্কটা অনেকটা বড়। তো এইবার আমি তোমাদের শর্টকাট ফর্ম দেখাচ্ছি, কীভাবে তোমরা শর্টকাটে এবার করতে পারো। দেখে নাও, আমরা দুটো লাইনের মাধ্যমে এটাকে ক্লিয়ার করব। কিভাবে করব? তো আমাদের কি বলেছে, 4 বছরের সুদ আসল বলেছে 1056, আর 7 বছরের সুদ আসল কত বলেছে, 1248। এটাকে আমাদের ক্রস গুণ করতে হবে, 4 দিয়ে এটাকে গুণ করতে হবে আর এটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে 4 দিয়ে যদি এটাকে গুণ করে তাহলে কত আসে, আর এটা দিয়ে এটা গুণ করলে কত আসবে, তাহলে 7 দিয়ে গুণ করে 6 × 7 = 42, হাতে 4, 5 × 7 = 35, আর 4 × 39 = 9, হাতে 3, এখানে 3 বসে যাবে, 7 × 7 বিয়োগ 4 দিয়ে এটা গুণ করতে হবে, 4 × 32 = 2, হাতে 3, 4 × 4 = 16, আর 3 × 19 = 9, হাতে কত, 1, 4 × 2 = 8, 1 × 9, 4 × 4। এইবার এটাকে আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত আসবে, বিয়োগ করলে থাকবে 0 0, 9 × 4 = 13, হাতে 1, 4 × 5 = 5, 6 × 7 = 2। এবার কাজ কি আমাদের, এবার কাজ হচ্ছে যে সংখ্যাটা বেরিয়েছে সেই সংখ্যাটার সাথে আমাদের এই দুটোকে বিয়োগ করে দেবো, অর্থাৎ থাকছে কত, এখানে বিয়োগ করে থাকবে 3, 3 দিয়ে যদি এটা কাটি 3 × 8 = 24, দেখো আমাদের বেরিয়ে চলে আসলো 800। তাহলে খুব সহজে আমরা আসলটা বের করলাম এক লাইনের মাধ্যমে। তাহলে প্রথম কাজ কি, ক্রস গুণ করা। ক্রস গুণটা ভালো করে বুঝে নাও, ক্রস গুণ করে আমাদের বিয়োগ করতে হবে, বিয়োগফল যেটা আছে সেটা দিয়ে আমাদের বছরের ডিফারেন্সটাকে দিয়ে ভাগ করতে হবে, করলেই আমাদের কিন্তু আসল বেরিয়ে চলে আসবে। এইবার আমাদের সুদের হার বের করতে হবে, আর বের করতে হবে, এটা বের করলাম হচ্ছে প্রিন্সিপাল, আর আমাদের আর বের করতে হবে। আর বের করতে গেলে কী করতে হবে, আর বের করতে গেলে আমাদের এই যে দুটো সংখ্যা বলে দিয়েছে, অর্থাৎ এদের যে ক্রস গুণ করে যেটা আসলো এই সংখ্যার হচ্ছে বিয়োগ করলে তো আসলটা আমাদের লাগবে, আর কি লাগবে, এই দুটো সংখ্যার বিয়োগ করা, অর্থাৎ সুদ আসল দুটোর বিয়োগ ফল। তাহলে সুদ আসল দুটোর বিয়োগ ফল কত আছে, তাহলে 1248 থেকে 1056। তাহলে 1248 থেকে 1056 যদি বিয়োগ করি তাহলে কত আসবে, 192, এর সাহায্যে গুণ করতে হবে কত, 100 / এই আসল, করলেই আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। 8 দিয়ে যদি করি তাহলে কত দাঁড়াচ্ছে, 8 দিয়ে করলে আমাদের দাঁড়াচ্ছে 8 × 2 = 16, 4 × 32। এইবার কাজ হচ্ছে কি, যেটা আসলো কেটে সেইটা দিয়ে আমাদের কাজ করছে কি, এদের বছরের ডিফারেন্সকে ভাগ করলে আমাদের কিন্তু বেরিয়ে যাবে 3 × 8 = 24, তাহলে 8%। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তাহলে দেখে নাও, খুব সহজেই কিন্তু অঙ্কটা বেরিয়ে চলে আসলো। তো তোমাদের বলতে পারি যে এই যে লাইনটাকে আমরা সাথে একবার প্রিন্সিপাল বের করলাম এবং প্রিন্সিপাল থেকে সুদের হার বের করলাম, তো তোমরা এখানে এই যে বিয়োগফলটা যেটা আসলো এই বিয়োগফল থেকে 100 গুণ করলে আর নিচে এখানে 800 জায়গায় আমরা ডাইরেক্ট কিন্তু এই দুটো সংখ্যার বিয়োগফল পাতাতে পারি। তো ওটা না পাতিয়ে তোমাদের আর একবার না করে আমরা কী করতে পারি, এই 800কে বসাতে পারি, হয় 800 বসাবো নয় এটাকে বসাবো, অর্থাৎ 800 সাথে হয় 3 গুণ করে আমরা এটাকে বসাবো নয় আমাদের ডাইরেক্ট 2400 বসাবো, তাহলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। তো এইভাবে খুব সহজে আমরা খুব তাড়াতাড়ি অঙ্কটাকে করতে পারি। তো একবার তোমাদের আমি ডিটেলস দেখালাম, এরপর শর্টকাট ফর্মে দেখালাম। তো দেখে নাও, একই রকম আর একটা অঙ্ক করছি এবং ওই অঙ্কটা আমরা শর্টকাট ফর্মে ডাইরেক্ট করছি, কীভাবে করবো সেটাকে ভালো করে বুঝে নাও। তো বন্ধুরা দেখে নাও, একই টাইপের পরবর্তী অঙ্ক। দেখো পরবর্তী অঙ্কে বলা আছে, কোনো টাকা 5 বছরে ও 8 বছরে সুদে আসলে যথাক্রমে 8000 টাকা ও 9800 টাকা হয়, তাহলে আসলে সুদের হার কত। চলো একই রকম অঙ্ক, তো আমরা কী করবো, প্রথমে আমরা বের করবো আসল। তাহলে আসল যদি বের করতে হয় তাহলে আমরা কী বলেছিলাম, আসল বের করতে হলে প্রথমে 5 বছরের সুদে আসলে হচ্ছে 8000 এবং 8 বছরের সুদে আসলে হচ্ছে 9800, এটাকে ক্রস গুণ করতে হবে, অর্থাৎ এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, তাহলে গুণ করে 8 × 8 = 64000 বিয়োগ, এর থেকে বিয়োগ করতে হবে, ক্রস গুণ করে 0 0, 5 × 8 = 40, 0, হাতে 4, 5 × 9 = 5 হতে 45, আর 4 × 49 = 50। যদি বিয়োগ করি বিয়োগফল থাকে কত, 3টে 0, 9টে করলে 5, 4 × 5 = 15000। এইবার কী করতে হবে, এই 15000কে ভাগ করতে হবে কি, এই বছরের ডিফারেন্স দিয়ে, অর্থাৎ
আট বিয়োগ পাঁচ সমান সমান কত আছে, তাহলে গুলো তিন, তাহলে কাটলেই দাঁড়াবে কত, 5000। এটাই হচ্ছে আমাদের আসল বেরিয়ে চলে আসলো। তো এইভাবে খুব সহজে আমরা আসলটাকে বের করতে পারি। তো এবার কি করব, এইবার আমাদের বের করতে হবে সুদের হার, অর্থাৎ আর বের করতে হবে। আর বের করার নিয়ম কি বলেছিলাম, আর বের করার নিয়ম বলেছিলাম এদের ডিফারেন্স করা, অর্থাৎ 9800 থেকে সুদে আসলে যেটা হচ্ছে সেটাকে ডিফারেন্স করা। ডিফারেন্স করে যেটা আসবে, অর্থাৎ ডিফারেন্স করলে এখানে আসছে 1800, এর সাথে গুণ করতে হবে গিয়ে 100। এইবার আমাদের কি করতে হবে, যে যেটা আসল আছে সেইটার সাথে এই তিন গুণ করেও লিখতে পারি, বা এই দুটো ক্রস গুণ করে বিয়োগফল যেটা আসলো সেটাকে ডাইরেক্ট এখানে বসাতে পারি। তাহলে করলে কত থাকছে, তাহলে 15 দিয়ে যদি কাটি, তাহলে 15 × 15 = 30, অর্থাৎ 12%। তাহলে সুদের হার বেরিয়ে গেলো 12%, আসল বেরিয়ে গেলো 5000 টাকা। দেখো খুব সহজেই আমরা অঙ্কটিকে করতে পারলাম, এবং খুব কম টাইমের মধ্যে অঙ্কটিকে আমরা শর্টকাট ফর্মে নামিয়ে আনতে পারলাম। তো ভালো করে বুঝে নাও, যদি অসুবিধা হয় ভিডিওটাকে আরেকবার দেখে নিও, যাতে খুব সহজে তোমাদের এটাকে বুঝতে পারো। এবার দেখানো যে পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক কী বলেছে, পরের অঙ্কে বলেছে যে 10000 টাকার 10% হারে 20 বছরে যে সুদ হয় কত বছরে, 25000 টাকা 8% হারে একই সুদ হবে, বলেছে একই সুদ আমাদের এখানে কনভার্ট করতে হবে। তাহলে কী করবো অঙ্কটি, তাহলে অঙ্কটি প্রথমে আমরা কী করবো, প্রথমে ডিটেলসে আমরা অঙ্কটিকে করি, অর্থাৎ এই পার্টটাকে প্রথমে আমাদের কমপ্লিট করি, তারপর আমরা এটাকে ডিটেলসে করার পর তারপর শর্টকাট ফর্মে আমরা করছি। প্রথমে ডিটেলসের জন্য আমাদের প্রথম এই পার্টটাকে কমপ্লিট করতে হবে। তাহলে প্রথমে পি, পি মানে আসল অঙ্কে কত বলেছে 10000 টাকা, আর সুদের হার, সুদের মানে কত বলেছে 10%, আর টি মানে হচ্ছে সময় কত বলেছে 20 বছর। তাহলে এখান থেকে আমাদের আয় বের করতে হবে সুদের হার। তাহলে বের করার নিয়ম কী, সিম্পল ইন্টারেস্ট পি আর টি বাই 100। সিম্পল ইন্টারেস্ট আমাদের বের করতে বলেছে, অর্থাৎ পি মানে এখানে বলেছে 10000 ইন্টু 10% ইন্টু 20/100, তাহলে কত থাকে, করলে থাকে 2, 1, 2, 3, 4, 0, অর্থাৎ 20000 টাকা। সিম্পল ইন্টারেস্ট কত দাঁড়ালো 20000 টাকা। এবার কী করতে হবে, এবার দ্বিতীয় ক্ষেত্রে দেখো বলে যে কত বছরে এত টাকা 8% হলে একই সুদ হবে, একই সুদে হবে, একই সুদে মানে কি এই 20000 টাকায় সুদে এখানে কমপ্লিট করতে হবে। তাহলে দ্বিতীয় যে পার্টটা আমাদের কমপ্লিট করতে হবে সেটা কী বলেছে, দ্বিতীয় পার্টে প্রিন্সিপাল বলে দিয়েছে 25000 টাকা, সুদের হার কত বলেছে, সুদের হার এখানে বলে দিয়েছে 8%, টাইম কত বলেছে, সময় এখানে বের করতে বলেছে, আর সিম্পল ইন্টারেস্ট কত বলেছে, আগে যে সিম্পল ইন্টারেস্ট ছিল সেটাকেই সিম্পল ইন্টারেস্ট এখানে বের করতে হবে। তাহলে আমাদের সূত্র কি, সিম্পল ইন্টারেস্ট সমান সমান পিআরটি বাই 100। সিম্পল ইন্টারেস্ট কত বলেছে 20000, সমান সমান পি কত বলেছে 25000, আর 8% আর টি বের করতে বলেছে বাই 100। তো এবার যদি কাটি তাহলে দাঁড়াবে কত, এটা তাহলে এখানে কি করতে হবে, এর সাথে টির সাথে এগুলো গুণ অবস্থা আছে, মানে এই পাশে আসলে সেটা ভাগ হয়ে যাবে, তাহলে 20000 / 250। তাহলে এই 00 কেটে গেলো, তাহলে 25 দিয়ে যদি কাটি কত হয় 8 × 25 = 200, 8 দিয়ে কাটলে দাঁড়াবে 10, তাহলে সময় কত হলো 10 বছর। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তাহলে কত বছরে এটা একই সুদ হবে, 10 বছরে। এবার বন্ধুরা আমরা যদি অঙ্কটিকে এক লাইনে সাজাই তখন আমরা কীভাবে করবো, একটুখানি ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু তোমাদের করতে সুবিধা হবে। প্রথম কাজ কী বলেছে, দেখো 10000 টাকা 10% হলে 20 বছর, এই তিনটেকে গুণ করতে হবে, তাহলে এই গুণ তিনটেকে গুণ করে উপরে লিখতে হবে, বাই লিখতে হবে কত, নিচে যে দুটো বলা থাকবে, নিচে দুটো বলা থাকবে কত 25000 × 8। এখানে এইটাকে সলভ করলে আমাদের কিন্তু উত্তর বেরিয়ে চলে আসবে। দেখো এটাকে যদি সলভ করি তাহলে কত দাঁড়াচ্ছে, 25 দিয়ে কাটলে 4 × 25 = 140, 5 × 8 = 40, অর্থাৎ 5 × 2 = 10, দেখো 10 বছর উত্তর বেরিয়ে চলে আসবে। দেখো খুব সহজে এক লাইনের মধ্যে অঙ্কটিকে আমরা করতে পারলাম শর্টকাট পাওয়ার মাধ্যমে। তাহলে কী করলাম, প্রথম পার্ট যে তিনটে বলা থাকবে, অর্থাৎ আসল, সুদের হার, সময়, তিনটে গুণ উপরে লিখতে হবে, এবং নিচে যেটা বলা থাকবে সেটাকে নিচে লিখতে হবে। এইভাবে কিন্তু আমরা অঙ্কটিকে করতে পারি খুব সহজে। তো তোমাদের কিন্তু এই অঙ্কটি ব্রডকাটে যেমন দেখালো তেমনি শর্টকাটেও দেখালো, একটু ভালো করে বুঝে নিও, বা যদি অসুবিধা আর একবার ভিডিওটিকে দেখে নিও, যাতে কিন্তু খুব সহজেই তোমরা শিখে নিতে পারো। এবার দেখানো যে এই টাইপের আরও অঙ্ক আমরা কীভাবে করতে পারি।
এবার দেখো পরের অঙ্ক, দেখো পরের অঙ্ক বলে রয়েছে সুদের হার 4% বৃদ্ধি পাওয়ায় 300 টাকার সরল সুদ 15 টাকা বৃদ্ধি পায়, তাহলে সময় কত নির্ণয় করো। তো এই যে অঙ্কটি আগের অঙ্ক থেকে একটু আলাদা, তো এই অঙ্কগুলো আমরা কীভাবে করতে পারি? এই যে দুটো অঙ্ক একই টাইপের অঙ্ক আমরা একইভাবে করতে পারি। প্রথম অঙ্কে বলা আছে সময় নির্ণয় করো এবং দ্বিতীয় অঙ্কে বলা হয়েছে টাকা অর্থাৎ অ্যামাউন্ট বের করতে বলেছে। প্রথম অঙ্কে সময় বের করতে বলেছে, দ্বিতীয় অঙ্কে টাকা বের করতে বলেছে। তাহলে আমরা কীভাবে করব একটু ভালো করে বুঝে নাও, তাহলেই কিন্তু অঙ্কটিকে করতে পারো। এখানে দেখে বলেছে সুদের হার বলে দিয়েছে, সুদের হার 4% বৃদ্ধি পেয়েছে, এত টাকার সরল সুদ 15 টাকা বৃদ্ধি পায়, তাহলে 300 টাকা, 300 টাকা এখানে আসল বলে দিয়েছে, সরল সুদ বৃদ্ধি পাচ্ছে 15 টাকা এবং সময় বের করেছে। আমাদের কাজ কি? আমরা জানি আমাদের যে সূত্রটা হচ্ছে সিম্পল ইন্টারেস্ট সমান সমান পিআরটি বাই 100। তাহলে পিআরটি বাই যদি 100 হয় তাহলে আমাদের কি করতে হবে? আমাদের কাজ হচ্ছে এই যে সুদ বৃদ্ধি পেয়েছে 15, এই বৃদ্ধি পাওয়াটাই আমরা এখানে লিখব 15, আর পি যেটা বলে দিয়েছে এটাকে এখানে লিখব। আর যেহেতু সময় নির্ণয় করা যায় টি বের করতে হবে, সুদের হার যেটা বৃদ্ধি পেয়েছে সেটাই লিখব, আর টি বের করতে হবে একটু অ্যাকশন। যদি কাটি তাহলে থাকবে কত? 15, আর এই দুটো এখানে টির সাথে গুণ অবস্থা আছে, এই পাশে আসলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে 3 × 5 = 15 অর্থাৎ 5/4। এটাকে যদি ভাঙাই থাকে হচ্ছে 4 × 4 = 1/4, এটাই হচ্ছে এই অঙ্কের উত্তর অর্থাৎ এত বছর। অঙ্কের মধ্যে কিন্তু তোমাদের এমন কোনো জটিল কোনো বিষয় নেই, যদি বৃদ্ধি পাওয়া বলে এই বৃদ্ধি পাওয়া অংশটাকেই আমাদের ধরে সূত্র ধরে করতে হবে। তাহলে অঙ্কটিকে সাজালে কেমন আসবে? দেখো প্রিন্সিপাল, পি মানে হচ্ছে আসল, তাহলে 300 টাকা, আর মানে সুদের হার, দেখো যেটা বৃদ্ধি পেয়েছে সেটাই লিখবো আমরা, টি মানে হচ্ছে সময়, সময় এখানে বের করতে বলেছে, আর সিম্পল ইন্টারেস্ট অর্থাৎ সুদের হার সুদ বলেছে, সুদ কত বলেছে এখানে দেখো 15 টাকা বৃদ্ধি পেয়েছে বলেছে, এই 15 টাকাই আমরা এখানে লিখবো। এইটা ধরেই আমাদের অঙ্কটাকে সাজাবো, তাহলেই কিন্তু অঙ্কটা আমাদের বেরিয়ে চলে আসবে। ঠিক একইভাবে যদি পরের অঙ্কটা করি, তাহলে একইভাবে আমরা সাজাবো পরের অঙ্কটা। সুদের হার বলেছে কত? অর্থাৎ আমাদের প্রথমে যদি পি আসল এখানে বের করতে বলেছে, সুদের হার বের করতে বলেছে, বলে দেওয়া আছে অঙ্কে 2%, সময় দেখো অঙ্কে বলে দিয়েছে কত? 4 বছরে, এখানে সময় অঙ্কে বলে দিয়েছে। আর সিম্পল ইন্টারেস্ট কত বৃদ্ধি পেয়েছে? 240 টাকা বেশি পাওয়া যায় বলেছে, তাহলে এখানে সিম্পল ইন্টারেস্ট নেবো 240। এবার সূত্রের সাহায্যে দেখাবো এসআই সমান সমান পিআরটি বাই 100, তাহলে এসআই অঙ্কে কত লিখবো? 240, আর পি আমাদের বের করতে বলেছে, আর বলে দিয়েছে 2, আর টি বলে দিয়েছে 4/100। এবার আমাদের কি এখানে 100 কী অবস্থায় রয়েছে? 100 এদের সাথে ভাগ অবস্থায় রয়েছে, এই তাহলে এই পাশে আসলে এটা কী হয়ে যাবে? গুণ হয়ে যাবে। আর যেহেতু পির সাথে 2 আর 4 গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে ভাগ হয়ে যাবে সমান সমান পি। তাহলে যদি কাটি তাহলে কত দাঁড়াবে? 12×2=24, আর 4×3=12=30 অর্থাৎ 3000 টাকা। তাহলে পি সমান সমান দাঁড়ালে কত? 3000 টাকা। এটাই হচ্ছে অঙ্কের উত্তর। তো অঙ্কগুলো কিন্তু একদম সহজ, তোমরা যদি একটু ভালো করে বুঝে করো তাহলেই কিন্তু অঙ্কগুলোকে করতে পারো খুব সহজে। তো বন্ধুরা, যদি অঙ্কটিকে তোমরা যদি একটু সহজে একটু তাড়াতাড়ি করতে চাও তখন কী করবো? তখন কিন্তু অঙ্কটা আরও সহজে তোমরা করতে পারো। যেটা সুদ বলেছে, যত টাকা বৃদ্ধি পেয়েছে এই সুদের সাথে 100 গুণ করে নাও, করে যেটা এই যত পার্সেন্ট বেড়েছে এবং যত বছরে বেড়েছে এই দুটো এর সাথে ভাগ করে দাও, তাহলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে চলে আসবে। তাহলে দেখো 2×2=12, আর এখানে 30 অর্থাৎ 3000। এইভাবে এক লাইনে আমরা অঙ্কটিকে করতে পারি। ঠিক আগের অঙ্কটির করতে আমরা এক লাইনে অঙ্কটিকে সাজাতে পারবো। কীভাবে? দেখো বের করতে বলেছে কি? টাইম বের করতে বলেছে, তখন কি করব? যেটা যত টাকা বৃদ্ধি পেয়েছে সুদ এর সাথে 100 গুণ করে দাও, বাই কি করব? যত প্রিন্সিপাল আছে তত গুণ সুদের হার 4, একবারে করে দাও, তাহলেই কিন্তু আমাদের অঙ্ক বেরিয়ে চলে আসবে অর্থাৎ 5/4। দেখো অঙ্কে উত্তর বেরিয়ে চলে আসবে। তো তোমাদের বলবো অবশ্যই ব্রডকাটটা ভালো করে শিখানো, তাহলে কিন্তু শর্টকাটটা তোমরা খুব সহজেই করতে পারবে। দেখো আমরা খুব সহজেই কিন্তু এটা ভালো করে জানতাম বলে এই জিনিসটাকে আমরা বের করে আনতে পারছি এক লাইনে। তো একটু ব্রডকাটটা ভালো করে শেখার চেষ্টা করো, তাহলে কিন্তু দেখো শর্টকাটটা তোমাদের কিন্তু ইজি হয়ে যাবে। তো অবশ্যই বলবো যে কোনো অঙ্ক হোক না কেন আগে ব্রডকাটটা ভালো করে শেখো, তোমাদের আমি চেষ্টা করছি ব্রডকাটটা শেখানোর জন্য, পাশাপাশি শর্টকাটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে দুটো অঙ্কই তোমাদের দুই ধরনেরভাবে ভালোভাবে ক্লিয়ার হয়ে যায়। তো আজকে যে অঙ্কগুলো তোমাদের দেখালাম, তো এই টাইপগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, এবং তোমাদের যদি কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে সেই ডাউটগুলোকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, এবং চেষ্টা করবো সেই ডাউটগুলোকে তোমাদের কমেন্টের মাধ্যমে ক্লিয়ার করে দেওয়া।
তো আজকের ভিডিও থেকে যদি সামান্যতম উপকার হয় অবশ্যই বলো ভিডিওগুলোকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে তারাও সমানভাবে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, তোমাদের এই চ্যানেলের মাধ্যমে যে তোমাদের অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো বা সেই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং তোমরা যদি কেউ নতুন থেকে থাকো তো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই পরবর্তী ভিডিওগুলোকে তোমরা পেয়ে যেতে পারো। আমি প্রত্যেকটা ভিডিও বা প্রত্যেকটা টাইপের বা প্রত্যেকটা অধ্যায় অনুসারে প্রত্যেকটা অঙ্ক যেমন ডিটেলসে করা আছে তেমনি তোমাদের শর্টকাট ফর্মে বলে দিচ্ছি, যাতে দুই ধরনের পার্টে তোমরা শিখে নিতে পারো। তো আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে আরও নতুন কোনো টাইপের সাথে। থ্যাংক ইউ বন্ধুরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।